হ্যালো গাইজ, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বং শ্রেয়া। আমরা সবাই খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে আমি চকলেট ইটিং শো করতে যাচ্ছি। তোমরা দেখো 5 মিনিটে আমি কতগুলো চকলেট কেকস অ্যান্ড কুরকুরে চিপস খেতে পারি। তো দেখতে থাকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বেল আইকনটা প্রেস করে দিও ফর অল নোটিফিকেশনস অ্যান্ড ইটস টাইম আই আপলোড আ ভিডিও। দেখতে থাকো। তো 5 মিনিট হয়ে গেছে, আমি সবগুলো খেতে পারিনি। একটা বিঙ্গো, একটা কেক আর 2টো চকলেট, এখনো এতগুলো আছে, খেতে পারিনি। মধ্যে এতগুলো খাওয়া আমার পক্ষে পসিবল নয়। তো হ্যাঁ সম্ভব, কিন্তু কম সময়ের মধ্যে, সেই জন্য আমার পক্ষে সম্ভব নয়। তো ইটিং শোটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর কে কে চকলেট খেতে ভালোবাসো, চকলেট, কুরকুরে, চিপস এসব খেতে ভালোবাসো, কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতো টাটা, ভালো থেকো।